নমস্কার। আজকের শিরোনাম, শিলিগুড়িতে উদ্ধার লক্ষাধিক টাকার নিষিদ্ধ কাপ সিরাপ। এসিওজি ও প্রধাননগর থানার পুলিশের যৌথ অভিযানে শিলিগুড়িতে উদ্ধার করা হয় লক্ষাধিক টাকার কাপ সিরাপ। ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা হল দুলাল চৌধুরী এবং দিলীপ দাস। ধৃতরা হলেন ইসলামপুরের বাসিন্দা। গতকাল রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে সার্কিট হাউস সংলগ্ন এলাকায় অভিযান চালায় এসিওজি এবং প্রধাননগর থানার পুলিশ। সেখানে বিদ্যুৎ দপ্তরের বোর্ড লাগানো একটি 4 চাকা গাড়িকে আটক করেছে পুলিশ। গাড়িটিতে তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। এই কাপ সিরাপের আনুমানিক বাজার মূল্য 5 লক্ষ টাকা। আজকে ধৃতদেরকে শিলিগুড়িতে আদালতে তোলা হবে।